বাচ্চাদের সর্দি কাশি হলেই কাফ সিরাপ খাওয়ান, তাহলে সাবধান হয়ে যান। তার কারণ কাইসান ফার্মার পর এবার স্ক্যানারে তামিলনাড়ুর সংস্থা সেশন ফার্মাসিউটিক্যাল। ইতিমধ্যেই তামিলনাড়ু ড্রাগ কন্ট্রোলের তরফে চিঠি দিয়ে সতর্ক করা হয়েছে রাজ্যের ড্রাগ কন্ট্রোলকে। ভয় ধরাচ্ছে মারণ কফ সিরাপ। মধ্যপ্রদেশ ও রাজস্থানে কাশির ওষুধ খেয়ে বাড়ছে মৃত্যুর সংখ্যা। রাজস্থানের কাইসান ফার্মার পর এবার ড্রাগ কন্ট্রোলের নজরে তামিলনাড়ুর সংস্থা সেশন ফার্মাসিউটিক্যাল। শুক্রবার তামিলনাড়ু ড্রাগ কন্ট্রোলের তরফে সতর্ক করে চিঠি দেওয়া হয়েছে এ রাজ্যের ড্রাগ কন্ট্রোলকে। এবার সেশন ফার্মাসিউটিক্যালের কোল্ড ড্রিপ কফ সিরাপ SR13 এই নির্দিষ্ট ব্যাচ নাম্বার উল্লেখ করে তামিলনাড়ু ড্রাগ কন্ট্রোলের তরফ থেকে চিঠি পাঠানো হলো রাজ্যের ড্রাগ কন্ট্রোলকে। তামিলনাড়ু ড্রাগ কন্ট্রোলের আশঙ্কা চোরা পথে আমাদের রাজ্যে পৌঁছে যেতে পারে এই কোল্ড ড্রিপ কফ সিরাপ। তামিলনাড়ু ড্রাগ কন্ট্রোলের দাবি, কোল্ড ড্রিপ সিরাপে রয়েছে ডাইইথিলিন গ্লাইকল নামে এক রাসায়নিক যৌগ, যা বিকল করতে পারে কিডনি। তামিলনাড়ু জুড়ে এই সিরাপ বিক্রিতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সতর্ক করা হয়েছে সব হাসপাতাল ও ওষুধের দোকানকে। সব মিলিয়ে এই ঘটনার পর রাজ্যের ড্রাগ কন্ট্রোল সতর্ক। তাদের তরফ থেকে ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় খোঁজ শুরু হয়েছে চোরা পথে কোনো না কোনোভাবে যাতে এই কোল্ড ড্রিপ কফ সিরাপ আমাদের এই রাজ্যে এসে পৌঁছেছে কিনা তা নিয়ে ইতিমধ্যেই খোঁজ শুরু হয়েছে রাজ্যের ড্রাগ কন্ট্রোলের তরফ থেকে। হাসপাতালে বা নার্সিংহোমে কোনো শিশুরোগ বিশেষজ্ঞ এই সংস্থার কফ সিরাপ প্রেসক্রাইব করলে সেটাও নজর রাখতে বলা হয়েছে। কথা হচ্ছে অ্যাডাল্ট্রেশন ডিজি যেটা বলছে ডাইইথিলিন গ্লাইকল, যেটা ডাইইথিলিন গ্লাইকল, সেইটা তো এমনিতেই খুব মারাত্মক জিনিস। ওটা যদি আমার পেটে যায় কোনো কারণে, তাহলে আমার কিডনি এফেক্ট করতে পারে, নার্ভ এফেক্ট করতে পারে। আমি যখন একটা ওষুধ মার্কেটে আমি দিচ্ছি, তখন তার তো প্রপার কোয়ালিটি চেক করে তবে তো আমার মার্কেটে আসছে। তাহলে সেই কোয়ালিটি চেক ফেল করলো কি করে? যদি কোয়ালিটি চেক ফেল করছে, তাহলে সেই ব্যাচ এলো কি করে? এদিকে কাশির সিরাপ খেয়ে শিশু মৃত্যুর ঘটনায় মধ্যপ্রদেশের ছিন্দওয়ারার এক চিকিৎসককে গ্রেফতার করা হয়েছে। পাশাপাশি প্রবীণ সোনি মধ্যপ্রদেশের প্যারাসিয়া পুরসভা এলাকার একজন চিকিৎসক 11 জন শিশুকে কোল্ড ড্রিপ যে কফ সিরাপ, সেই কফ সিরাপ প্রেসক্রাইব করেছিলেন, সেই জন্য তাকে গ্রেফতার করেছে মধ্যপ্রদেশ পুলিশ। মামলা দায়ের করা হয়েছে কাইসান ফার্মা ও সেশন ফার্মাসিউটিক্যালের বিরুদ্ধে। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক সূত্রে খবর, 6 রাজ্যে অভিযান শুরু করেছে কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল। ক্যামেরায় রতনের সঙ্গে অয়নের রিপোর্ট, জি 24 ঘন্টা। বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি 24 ঘন্টা।